পারছে না শঙ্কর। জলের সাথে আমার দেহের সমস্ত ক্ষমতা হারিয়ে গেছে। রক্ষা করো দেব, রক্ষা করো ভক্তরে তোমার। এটি ওই না দূরে একটা পদ্ম ভেসে আসছে। ভক্ত রক্ষা করিবার তরে প্রভু বুঝে পদ্ম পাঠিয়েছেন আমারই মাঝে। ওই পদ্ম ধরে আমি কুলে উঠে যাব। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। একে ওই পদ্মে কারি চাঁদমুড়ি জন্মগ্রহণ করেছিল, তাই তার অপর নাম পদ্মাবতী। এই জীবন যাবে যাক, তবু যমন পদ্ম। চন্দ্রধর শতধিক পুত্রের কষ্ট না সইতে পারিয়া এই পদ্মের আপনি জলে নিক্ষেপ করেছিলাম। এই পদ্মকে না স্পর্শ করে মুখে দিলে কালি লোকমত মনসা কিসের দেবতা। লেতু ওরে লেতু, ভক্তের জন্য বড় আমার কষ্ট হয়। ভক্ত যদি জল খেয়ে পানি মারা যায়, এই রক্ষা কেমন করে করবো নেতো? ওমা, এইবার একটা রাম রম্ভার ভেলা প্রস্তুত করে ভাসিয়ে দিন, চাঁদ ধরে কিনারায় উঠে পড়বে। বেশ, তাই হবে নেতো, তাই হবে। আমি রাম কলার মান্দা সৃষ্টি করে চন্দ্রধরের উদ্দেশ্যে জলে ভাসিয়ে দেব। নিশ্চয়ই চন্দ্রধর ওই ভেলা স্পর্শ করে আমার মা বলে পূজা করবে। বিলম্বর আর প্রয়োজন নাই। সেই মোটটা আমি রাম কলার মান্দা কেটে তৈরি করে পাঠিয়ে দিলাম সেই কালিয়োদয়ের জলে। পারছি না, পারছি না শঙ্কর। জলের সাথে আমার দেহের সমস্ত বাসন হারিয়ে গেছে। রক্ষা করো দেব, রক্ষা করো ভক্তরে তোমার। একই ওই না দূরে একটা ভেলা ভেসে আসছে। ভক্ত রক্ষা করিবার তরেই প্রভু বুঝে ভেলা পাঠাইছেন আমারই মাঝে। ওই ভেলা ধরে আমি কুলে উঠে যাব। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। ওরে বাবা রে, দেখতে দেখতে কত বেলা হয়ে গেছে আর ফাঁকাও হয়ে গেছে, কিন্তু স্নানের ঘাটে তো যেতে হবে না। কি যে করব খুঁজেই পাইনি। যা যা, কখন যাব আমি খুঁজেই পাইনি। ওরে বাবা, বাড়িতে ছোট আছে, আমাদের বড়দি আছে। কি হয়েছে? না, রচা নয়, শুধু বলে যা। আমি কখন যাব? ওরে বাবা রে, বড়দিকে ডেকে নিয়ে যেতে হবে, ছোটকে ডেকে নিতে হবে, সবাইকে ডেকে নিয়ে তারপরে আমি যাব, তাই তো? ওই কাটে না সময় যখন আজ কিছুতে, দিদির কোথায় যেন মনে ভরে যায়, বাইরের খিলটাতে ঠেকাই মাথা, মনে হয় ছোট যেন আসবে এবার। কাছে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়। দিদির কোথায় যেন মন ভরে যায়, বাইরের খিলটাতে ঠেকাই মাথা, মনে হয় ছোট যেন আসবে এবার।
তুমি কি এগিয়ে চলে গেলে নাকি? আরে দাঁড়িয়ে আছি, চলো। আগো যাচ্ছি দিদি, যাচ্ছি। তোমার গোলা ধরে যাবে যে। আরে আয় না। ঠিক আছে, এক্ষুনি যাচ্ছি। বাজছিল রে ঘুঙরু, তালের সাড়া পাই, ঝঙ্কারে তোমার যাই হারিয়ে যাই। বাজছিল রে ঘুঙরু, তালের সাড়া পাই, ঝঙ্কারে তোমার যাই হারিয়ে যাই। বাজছিল রে ঘুঙরু। তুই একা আসছিস, বড়দিকে নিয়ে এলি কেন? বড়দির বাড়িতে অনেক কাজ আছে। বড় ঠাকুর বাড়িতে এসেছে, তার সঙ্গে হু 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 করছে। তাহলে বড়দি কি বাসি গায়ে থাকবে? এ মা, না না না, থাকবো, ওসব কথা বলতে কি আছে, ওসব কথা না। ও বড়দি গো, বড়দি গো, বলি তোরা ষাঁড়ের মতো কেন চিৎকার করছিস? আর তো সেখানে দাঁড়িয়ে আছে। তাহলে বর্দি বর্দি করে সারা যেন রাতটা মাতিয়ে তুলেছিস কেন চেল্লাচ্ছিলাম জানো? কেন? সত্যি কথা বলতে, যার জন্য করবো চুরি সেই মারে গলায় ছুরি। এ মা, আমি আবার কোথায় চুরি করলাম? এ বাবা, তুমি চুরি করো না, তোমার জন্য আমরা এত করছি, আর তুমি বলছো ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? ও বাবা, আমি কি ভুল বলেছি? বলি ও দিদি, বল। তুমি তো বললে নাকি আমরা ছলনা করতে যাব। তা তো যাবো, তোরা তার আগেই যা নাচ গান আরম্ভ করেছিস, আমি বলি হয়তো ওরাই যাবে। বাবা, তুমি আমাদের ডেকেছো, আমরা নাচ গান একটু করবো না, তা কখনো হয়? সে তো আমি জানি। বলি ও দিদি, তাহলে যাবে বলে মনস্থির করেই ফেলেছো? হ্যাঁ, হ্যাঁ, দিদি, চল। তবে তুমি আজকে যেন একটা কেমন কেমন করে সেজেছো। কেন রে, আমার কি সাজ খারাপ হয়েছে? আমি তো কোনোদিন দেখি না, আচ্ছা। আজকে দেখছি। বাবা, খুব সুন্দর হয়েছে। বেশ। কেমন হয়েছে জানো? কেমন রে? কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ। যমুনা জলতে যাবে, যমুনা জলতে যাবে, সঙ্গে নিয়ে তুমি। কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ। যাচ্ছ তুমি হেসে হেসে, কাঁদতে হবে অবশেষে। যাচ্ছ তুমি হেসে হেসে, কাঁদতে হবে অবশেষে। কলসি তোমার, ও দিদি, কলসি তোমার যাবে ফেসে, লাগে নদীর ঢেউ। কাদের কোলের বউ গো তুমি, কাদের কোলের বউ, কাদের কোলের বউ গো তুমি, কাদের কোলের বউ, কাদের কোলের বউ গো তুমি, কাদের কোলের বউ, কাদের কোলের বউ গো তুমি, কাদের কোলের বউ। তোদেরকে দেখে আমার কি মনে হচ্ছে জানি, তোরা যেন জন্মান জন্মান্তরের আমার সাথী। তাই বুঝি? তাই বলতে ইচ্ছা করে, কি? আমি যে তোমার আমরা যে তোমার চিরদিনে কি? হাসি কান্না সাথী। আমি যে তোমার চিরদিনে হাসি কান্নার সাথী। আমি যে তোমার
কাজের জন্য এসেছি। এই ঘাটে তো বস্ত্র খুলে স্নান করব, তা অজ্ঞে মেজো গিয়ে ঘাটটা দেখে আয়। মাথা খারাপ আমি, কেন, কি হয়েছে? কাঁদতে তুমি। হ্যাঁ, তোকেই যেতে হবে। ছোট তুই যা। একটা ভালো কাজ বললো, সেটা করবে না। বললো আমরা এই শাড়ি খুলে নাকি স্নান করবো ন্যাংটা হইয়া। কোথায় তুলে রাখবো? ওই তো তাহলে কোথায় তুলে রাখবো শাড়িটা? আরে বস্ত্র খুলতে বলেছি কি, তোরা খুলে ফেলবি নাকি? ওই তো তুমি বললে তো এক্ষুনি নাকি এগুলো নাকি খুলে স্নান করবো, এমনি আরে ঠান্ডার এটা তো বাজার। নির্জন জায়গা, সেই জন্য তো আমি বলেছি, এখানে তো কেউ কোথাও নেই, তাই তো বলেছি। আচ্ছা দিদি চলে যা। ছোট থেকে শুরু হোক না, তারপরে আমি যাবো। ও দিদি আমি, তবে তাই যা। আচ্ছা ঠিক আছে, কি করব এখন? ও মিঠা বলে গেলাম সব জায়গায় খালি পাঠিয়ে দেবে। বেশ ঠিক আছে, আমি যাচ্ছি। মোরে খানকি আছে, খানকিটাকে লুবো, চলে যাবো। হ্যাঁ? ও আচ্ছা, শানকি শানকি বলি, ও শানকি। ইস গো ইস বলি দিদি, একই সঙ্গে হাত ধরাধরি হব আর যাব আর বলবো। কি বলবি? মহুই জমেছে আজ মহুগ, মহুই জমেছে আজ মহুগ, আহাই মহুই জমেছে আজ মহুগ, আহাই মহুই জমেছে আজ মহুগ, আহারে কোনে ভরা মেঘে যে ওই সোনা রং লেগেছে ওই পানি থেকে চলেছে কাল মহুই জমেছে আজ মহুগ, আহাই মহুই জমেছে আজ মহুগ, আহাই মহুই জমেছে আজ মহুগ, আহাই মহুই জমেছে আজ মহুগ। জানি না তো এ কি আমাদের আজ হলো, তার লগনে পলা সে দাগুনে লাগে রঙ ফাগুনে। জানি না তো এ কি আমাদের আজ হলো, তার লগনে পলা সে দাগুনে লাগে রঙ ফাগুনে। তোমাকে দেখে যে ওই চোখে চোখ রেখে যে ওই মনে ডিম ময়ূর নাচে ছৌগা, মহুয়াই আহাই মহুয়াই জমেছে মহুগা, আহাই মহুয়াই জমেছে মহুগা, আহাই মহুয়াই জমেছে মহুগা, আহাই মহুয়াই জমেছে মহুগা, মহুয়া জমেছে যাবে কি কি হয়েছে রে? এই জলের ঘাটে ছুটে এলি কেন? একটা এত বড়, এত বড়? এত বড়, আবার বলে এত বড়? এত বড় হুদুম পেঁচা। হুদুম পেঁচা জলের ঘাটে? এই মেজু, ছোট কি জলে রাস্তা ক্লিয়ার কর, এবার আমি যাব। ও দিদি আমি যাব। হ্যাঁ মেজু, তুই যা তো। যাই দিদি, হ্যাঁ হ্যাঁ, নিয়ে পড়ে যাও। এত বড়, এত বড়, চিনতে পারছি না। চিনতে পারছি না। না না, ও দিদি, সত্যি কথা বলতে ওর ঘরের কলসে একদম ভর্তি রয়েছে। তাই বুঝি? ও ছলনা করতে এসছে ওই রাধা রানী প্রেম দিবানি, সে যে বাঁচির সুরে হই পাগলি, আবার জল ফেলে জল আনতে যেত ওই নীল যমুনা। ওই রাধা রানী, রাধা রানীর মন ভালো না, সে যে কালার কিনে ঘুরে দিবানা। ওই রাধা রানীর মন ভালো না, সে যে কালার কিনে ঘুরে দিবানা। রাধা রানী প্রেম দিবানি, বাঁশির সুরে হয় পাগলি, জল ফেলে জল আনতে যেত, জল ফেলে জল আনতে নীল যমুনা। রাধা রানী, রাধা রানী, রাধা রানীর মন ভালো না, সে যে কালার কিনে ঘুরে দিবানা। রাধা রানীর মন ভালো না, সে যে
তোরা দুজনেই গেছিস, কেউ চিনতে পারি না। আমি একবার নিজে কি যাব? ও দিদি যাও। তবে তোরা আমায় ফেলে যাবি না তো? একদম নয় দিদি, তোমাকে নিয়েই যাবো, যাও। তবে তোরা ঘাটে দাঁড়া, আমি যাই। আচ্ছা চলো। হলো? দেখেছো? তোরা জেনে শুনে একটা পুরুষের গায়ে আমার ঠেলে দিলি? ও দিদি পুরুষ। আরে তোরা কি চোখে কম দেখিস? এ মা, সে দেখছে হুতুম পেঁচা, আমি দেখছি তালের মুড়ে, কি করে পুরুষ ভাববো? তোদের চোখের মাথা গেছে। দিদি বেটা ছেলে নয় তো, আরে বেটা ছেলে যে, ও তো তুমি বলছো তো পুরুষ। ও আবার পুরুষ বেটা ছেলে কি এক হলো না? তোর মাথাটা গেছে, পুরুষ মাথাটা আর গেছে। বেটা ছেলে একই। হ্যাঁ কি জানি বাবা, আমি তো আমার বাপের জন্মে এরকম দেখিনি। যাক, ওটা নিশ্চয়ই তো কোনো পুরুষ। ওনা কেন ঘাটে বসে আছে আমরা জিজ্ঞাসা করি, কেমন? বেঁচে আছে? হ্যাঁ বেঁচে আছে। হ্যাঁ জিজ্ঞাসা করো। বলে তো, এই ঘাটে তুমি একা কেন বসে আছো? তোমরা কি আমার পরিচয় চাইছো? হ্যাঁ হ্যাঁ, আমরা তোমার পরিচয় চাইছি। তাহলে বলছি শোনো, বলো। চম্পাই নগরে বাড়ি, নাম চোদবেনে। আচ্ছা আমি পানির যে আসি, সপ্তরী